হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা কেবল আনবক্সিং করতে চলেছি। এটা হচ্ছে Dazlon কোম্পানির 3.5 অডিও কেবল। এটার সাইজ এটার হচ্ছে লেন্থ হচ্ছে 3 মিটার, যেটা মোবাইল থেকে বিভিন্ন অডিও, স্টিরিও ডিভাইস বা হোম থিয়েটারে আমরা কানেক্ট করে শুনতে পারি। সো লেটস ডু দ্য আনবক্সিং। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম আমার সোনি মাল্টিমিডিয়া স্পিকার মডেল নাম্বার SA-D10 এর সঙ্গে ইউজ করার জন্য। ওটার অরিজিনাল কেবলটা একটু ছিঁড়ে যাওয়াতে রাইট সাইডের দুটো স্পিকার বাজছিল না, তো সেই জন্য এটা আমি অর্ডার করেছিলাম। তো এটা আমি মোবাইল ফোন থেকে মাল্টিমিডিয়া স্পিকারে কানেক্ট করার জন্য এটা অর্ডার করেছি। তো ইউজ করার পরে এটার পারফরমেন্স আমি দেখছি মোটামুটিভাবে ঠিকই আছে, ফেয়ার এনাফ। কিন্তু এটার একটা প্রবলেম হচ্ছিল, যে পিনটা মানে অডিও কেবলের যে পিনটা সেটা ঠিকভাবে ফিট হচ্ছিল না মোবাইলে। তো এই জন্য এটাকে আমি একটু কেটে, যে কানেক্টরের যে প্লাস্টিকটা একটু কেটে পিনটাকে একটু বেশি বার করে নিয়েছি, যেন মোবাইলের মধ্যে এটা ভালোভাবে ফিট হয়ে যায়। তো এটা এটা এখন মোটামুটি ভাবে ভালোই ফিট হচ্ছে, এবং সাউন্ড কোয়ালিটিও ফেয়ার এনাফ। কিন্তু অরিজিনাল কেবলটা যেভাবে শক্তভাবে মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছিল, যে সোনির মাল্টিমিডিয়া স্পিকারের সঙ্গে যে কেবলটা ছিল সেটার মতো ফিট হচ্ছে না, একটু সামান্য লুজ হচ্ছে, ঘুরছে, কিন্তু আম, ঠিকই আছে সাউন্ড কোয়ালিটি। তো ইউজ করার মতোই। হুম, আপনারাও দেখতে পারেন, আপনারাও ইউজ করতে পারেন, এটা নট ব্যাড। আর এটা সাইজটাও যেহেতু ভালো আছে, লেন্থটা, তো সেই জন্য খুবই হেল্পফুল হয় যদি মোবাইলটা যদি চার্জে দেওয়াতে বা একটু দূরে রাখলে কোনো অসুবিধা নেই। টিভির সঙ্গেও কানেক্ট করতে পারেন, অ্যান্ড্রয়েড টিভির সঙ্গেও, ল্যাপটপের সঙ্গেও। এই ছিল আমার ভিডিও। থ্যাংক ইউ সো মাচ। প্লিজ লাইক মাই ভিডিও অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল।